আজকে আমি বানাচ্ছি চিজ বলস। এর জন্য আমি নিয়েছি 4টে ছোটো ছোটো চিজের কিউব, এখানে নিয়েছি ছোটো ছোটো 3টে আলু সিদ্ধ করে, এখানে নিয়েছি পনির 100 গ্রাম। এর জন্য আমি নিয়েছি এখানে মশলা নিয়েছি অরিগানো, চিলি ফ্লেক্স, নুন, ধনেপাতা, বেডকাম নিয়েছি, আর নিয়েছি এখানে ময়দা। এবার এগুলোকে সব তৈরি করে নেব। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নেব। এখানে আলুটা এভাবে করে নিয়েছি। এরপর আমি এখানে পনিরটা করে নেব এভাবে। আমি চিজগুলোকে এরকমভাবে গ্রেট করে নেব। আমি সব এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, অরিগানো দিলাম, আর ধনেপাতা দিলাম। এটাকে আমি ভালো করে মেখে নেব। আমার এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে মাখা হয়ে যাবে বল করে নেবো। আমি এইভাবে গোল গোল করে সব বলগুলোকে বানিয়ে নেব। আমাদের চিজ বলগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা এটাকে ময়দাটাকে ভালো করে এখানে তৈরি করে ময়দাটা, এর মধ্যে একটু নুন দিলাম আর একটু অরিগানো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার চিজ বলগুলো এরকম একটা একটা করে দিয়ে তৈরি করে এইভাবে হয়ে গেছে। দেখলেন তো, সুন্দর করে আমরা বাড়িতেই বানিয়ে ফেললাম চিজ বল। আর এখানে অনেকগুলো হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের চিজ বল। তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে এবার চিজ বলগুলোকে একটা একটা করে ভেজে নেব। চিজ বলগুলো হয়ে গেছে। এবার আমরা তুলে নিলাম। এই যে চিজ বল, এইভাবে আমি সবগুলো আবার ভেজে নেব। এগুলো হয়ে গেছে ভাজা। আমাদের এগুলোও হয়ে গেছে ভাজা চিজ বল। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমাদের তৈরি হয়ে গেছে গরম গরম
চিজ বল। আপনারা অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন চিজ বলগুলো আমাদের তৈরি হয়ে গেছে এবং খুব মচমচা আর খুব সুন্দর হয়েছে। দেখুন বলগুলোকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, পুরো চিজ একদম ভর্তি আর সুন্দর টেস্টও হয়েছে, খেতে খুব সুন্দর খেতে হয়েছে।